বসতে চাও আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ঠুস মন্ত মেঘ বালিকা রেগে গিয়া বলল মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আজ আমার গল্প শোনো সে বলেছে শুন বলা যায় সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না ওসব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলেছে সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছেলেবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুক্ত একটিও নেই এ তল্লাটে একজনকে মনে হলো ওর মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘ বালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গাইছিলে আর হ্যাঁ শোনো আমি এখন মেঘ লইয়া সবাই এখন বৃষ্টি বলে লাগে আমার বলেই হঠাৎ এক কষায় চুল থেকে নোদ আমার পুরো ভিজে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি আপন মনে বলতে বলতে ভিজে একসা কাপড় জামায় আমি কি বলবো শুয়ে দাও গাছের নাকি মেঘের জন্যে এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আমায় এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও বললাম কি তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছিঁড়ে লিখে দিলাম ঘর ছিঁড়ছি ঘর বাদলাম গহন করে সঙ্গে শুধু কাগজ করো একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে বলে তাদের লিখব লিখেই যাব ঘর খুঁজে দিন লিখতে লিখতে ঘর খুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসাড় হল মনে পড়ল দিন কি তারিখ বছর কি মাস শিশু শিশু দাঁড়িয়ে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করে সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আমার আজীবনের লেখার উপর বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ ডাকছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও আর মানিনি কবি তখন কুটির থাকি তাকিয়ে আছে অনেক দূরে বনে পড়ে মাটির পড়ে নদীর পরে সে যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায় না কেউ যায়নি কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সুন্দর নেই কবি কিশোর দাঁড়ায় সেই কবি ঝরণ খরণ
কথা বলে